বাংলার এক ছোট্ট গ্রামে থাকত রামু নামে এক কৃষক। রামুর জীবন ছিল খুবই সাধারণ, কিন্তু মাটির প্রতি তার ভালোবাসা ছিল অসাধারণ। ভোর হতেই মোরগের ডাক শোনার সঙ্গে সঙ্গেই রামু জেগে উঠত। মাথায় গামছা জড়িয়ে কাঁধে লাঙল নিয়ে সে মাঠের দিকে যেত। তার জমি বড় ছিল না, মাত্র কয়েক বিঘে, তবু সেই জমিই ছিল তার ভরসা, তার সংসারের আশা। মাঠে ধান গজালে তার মনে হতো এই ধান শুধু ফসল নয়, যেন তার সন্তান। তিনি যত্নে আগাছা তুলে দিতেন, পানি দিতেন, আর আকাশের দিকে তাকিয়ে বৃষ্টি চাওয়ার প্রার্থনা করতেন। এক বছর বৃষ্টি খুব কম হলো, ফসল শুকিয়ে যেতে লাগলো। গ্রামের অনেকে হতাশ হয়ে পড়ল, কেউ কেউ শহরে কাজ খুঁজতে বেরিয়ে গেল। কিন্তু রামু হাল ছাড়ল না। সে ভোর থেকে সন্ধে পর্যন্ত কষ্ট করত, গরু দিয়ে বারবার জমি চাষ করত, খালের পানি টেনে নিয়ে এসে জমিতে দিত। অবশেষে তার পরিশ্রম বৃথা গেল না। বর্ষার শেষে যখন আকাশ ভরপুর বৃষ্টি দিল, রামুর মাঠে সবুজ ধান গাইতে লাগলো। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল রামুর জমি যেন সোনার খনি। ধান কাটার দিনে রামু খুশিতে ভরে উঠল। ফসল শুধু তার সংসারই চালালো না, গ্রামের দরিদ্র পরিবারগুলোকেও সে ধান বিলিয়ে দিল। সবাই বলল, রামুর মতো মানুষই প্রকৃত কৃষক, যে শুধু নিজের জন্য নয়, অন্যের মুখেও অন্ন তুলে দেয়। রাতের আকাশে চাঁদের আলোয় মাঠ ঝলমল করছিল। রামু আকাশের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, মাটির কাছে আমি চিরকৃতজ্ঞ। যতদিন বাঁচব এই মাটির সাথেই থাকব।